রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সকালে ভূমিকম্প অনুভূত হয়েছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সকাল 7টা 5 মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকা থেকে 618 কিলোমিটার দূরে চীনের একটি অঞ্চলে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.1। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে। ভূমিকম্পের উৎপত্তিস্থলের গভীরতা ছিল 10 কিলোমিটার। এর আগে গত শুক্রবার ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে 5 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। সেটির উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের পার্শ্ববর্তী মিয়ানমার।